আসসালামু আলাইকুম বন্ধুরা। ব্লেন্ডার জারের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আপনারা আমাকে বেশ কিছু কমেন্ট করেছেন। আমি কমেন্টের উত্তর দিয়ে সমাধানের চেষ্টা করেছি। আজ তেমনই একটি ব্লেন্ডার জারের সমস্যার সমাধান করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। তো এই যে জারটি দেখছেন, এই জারটি মূলত ব্লেন্ডারের ছোট জার, যা প্রচুর ব্যবহৃত হয় এবং এর ব্লেডটি কোনো কারণে লুজ হয়ে গেছে। এ কারণে মূলত এই জার দিয়ে ব্লেন্ড করা যাচ্ছে না, অর্থাৎ কোনো মশলা গুঁড়ো করা যাচ্ছে না। তো দেখেন, ব্লেডটি লুজ হয়ে গেছে এবং এভাবে যদি ব্যবহৃত হয় কোনোভাবেই মশলা গুঁড়ো করা যাবে না। তো ব্লেডটি আমরা খুলব এবং সমাধান করার চেষ্টা করব। তো এই ধরনের সমস্যা নিয়ে বেশ কিছু কমেন্ট আপনারা আমাকে করে থাকেন, তাই আজকে এই সমস্যাটা আমি পেয়ে ভিডিও করার চেষ্টা করছি। তো নিচে যে জিনিসটা আমি ধরলাম সেটা মূলত কাপলার, এটা প্লাস্টিকের। এই কাপলারটি ধরে এবং ব্লেড ধরে যদি উল্টা দিকে ঘুরানো হয় তাহলে কাপলার খুলে যায়। তো যেহেতু ব্লেডটি এখন লুজ হয়ে গেছে, এখন ধরলেও আর খুলবে না, তাই আমি একটি কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে ব্লেডের উপরে যে নাট রয়েছে সেই নাটটি আমি ধরে রেখেছি শক্ত করে এবং কাপলারটি উল্টা দিকে ঘুরাচ্ছি, অর্থাৎ যেদিকে টাইট হওয়ার কথা ছিল তা আমি সেই দিকেই ঘুরাচ্ছি এবং কাপলার উল্টা দিকে ঘুরালে খুলে যাবে। তো নাট খুলে গেছে এবং আমি এই ব্লেডগুলি বের করে নেব। তো যদি ব্লেড না খুলতো তাহলে কাপলার খোলার জন্য মূলত ব্লেডটি ধরে কাপলার উল্টা দিকে ঘুরালে খুলে যেত। একটি ওয়াশার রয়েছে ব্লেডের নিচে এবং এই যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুশ, যার ভিতরে মূলত এই শ্যাপটি ছিল এবং নিচের প্লাস্টিকের গোল অংশটি মূলত কাপলার। তো কাপলার মাঝে মধ্যে ভেঙে যায় এবং খুলে পরিবর্তন করা যায়। আপনারা 15 থেকে 20 টাকার ভিতরে এই কাপলার পেয়ে যাবেন এবং কাপলারের উপর দিকে আরও একটি ওয়াশার রয়েছে এবং এই অংশটি হচ্ছে একটি বুশ। এই বুশটি মূলত নষ্ট হয়ে যায় মাঝে মধ্যে এবং এটি হচ্ছে বেস বা সকেট। এই সকেটটি খোলার জন্য এই 3টি স্ক্রু খুলতে হয়। তো কেন সকেটটি খুলতে হবে? মূলত এখানে একটি ওয়াটার সিল রয়েছে, এই সিলটি মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়, রাবারের সিল। এই সিলটি নষ্ট হয়ে গেলে পরিবর্তন করার জন্য মূলত বেস খুলতে হয় বা সকেট খুলতে হয়। তো এ ধরনের ভিডিও আমি একটি আপলোড করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো দেখেন এখানে জং ধরে গেছে ব্লেডে। তো দুটি ব্লেড আলাদা হয়ে গেছে এবং নাটটি লুজ হয়ে যাওয়ার কারণে মূলত ব্লেড লুজ হয়ে গেছে, খুলে গেছে। এই অবস্থায় মূলত ব্লেন্ড করলে ব্লেন্ডার চলবে কিন্তু ব্লেড ঘুরবে না। তো দেখেন নাটটি আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি এবং একটি 0 সিরিজ পেপার ব্যবহার করে আমি ব্লেডের যে জং রয়েছে এই জং পরিষ্কার করব। তো পরিষ্কার করে আবার ব্লেড আমি ঠিক সুন্দরভাবে সেটিং করে দেব। তো খুব সহজ কাজ। এর জন্য যদি আপনারা প্রফেশনাল টেকনিশিয়ান না পান বা যদি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাওয়ার সম্ভব না হয় তাহলে আপনারা বাসায় বসে নিজেরাই পরিষ্কার করে সেটিং করে দিতে পারেন। তো যেহেতু ব্লেড ভেঙে যায়নি, পূর্বের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম ব্লেড ভেঙে যাওয়ার ফলে আমি নতুন একটি ব্লেড পরিবর্তন করে দিয়েছিলাম। তো মার্কেটে এ ধরনের স্পেয়ার পার্টস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো পরিষ্কার করে নিয়েছি, তো দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি বেশ কিছু সমস্যা জেনেছি। তো দেখেন এখানে যে গ্রুপ করা রয়েছে এই ব্লেডটি এই গ্রুপের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই গ্রুপটি মূলত 4 কোণা, এখানে গোল নয়। একটু খেয়াল করুন, এই যে শ্যাফটটি, এই যে শ্যাফটের উপরের দিকে যে পেস রয়েছে তার নিচে এই যে গ্রুপ করা রয়েছে নাটের মতো 4 কোণা। এই 4 কোণা জায়গায় মূলত ব্লেড দুটি আটকানো থাকে নাটের মাধ্যমে। এই যে দেখেন, এই যে এখানে 4 কোণা গ্রুপ রয়েছে। এই গ্রুপটির কারণে মূলত ব্লেডটি আটকে থাকে। যদি গোল হতো তাহলে ব্লেডটি ফ্রি হয়ে যেত, ব্লেন্ডার মেশিন চললেও ব্লেডটি ঘুরতো না। তো এই গ্রুপের সাথেই মূলত ব্লেড অ্যাডজাস্ট করতে হবে। অনেকে ভুল করে হয়তো লুজ করে রাখে, এ কারণে ব্লেড ঘুরে না বা লুজ থাকে। তো এই যে গ্রুপ রয়েছে এই গ্রুপের সাথে আমি অ্যাডজাস্ট করে দেব, এই যে এইভাবে। তো তার আগে আমি এই কাপলারটি খুলব। তো মূলত নিয়ম হচ্ছে কাপলার খুলে ব্লেড বের করতে হয়। যেহেতু আমাদের ব্লেড লুজ হয়ে গিয়েছিল এই কারণে আমরা কাপলার খুলতে পারিনি। তো এই যে দেখেন কাপলারের যে সাইড রয়েছে সেই সাইডে কোনো গ্রুপ করা নেই। শুধুমাত্র কাপলারের যে এই সাইডে গ্রুপ রয়েছে, যে সাইডে ব্লেড অ্যাডজাস্ট হবে অর্থাৎ ব্লেড সেটিং হবে, এবং এই সাইডে কোনো গ্রুপ নেই।
গোল। তো ওইখানে শুধুমাত্র একটি নাট, কাপলার যে নাট রয়েছে সেই নাটটি ওখানে ফিটিং হবে। তো এই ধরনের যে পেস রয়েছে এগুলো উল্টা পেস বা রিভার্স থ্রেড বলে। তো উল্টাভাবে ঘুরালে মূলত টাইট হয়, যেদিকে টাইট হওয়ার কথা তার উল্টা দিকে ঘুরালে টাইট হবে, এবং যেদিকে লুজ হওয়ার কথা তার উল্টা দিকে ঘুরালে লুজ হবে। তো এই যে নাটটি আমি বুশ নাট আমি এখানে সেটিং করে দিচ্ছি। তো এটা মূলত পিতলের নাট, যেহেতু এখানে খাবার গুঁড়া করা হয় সেহেতু পিতল ব্যবহার করলে ভালো হয় এবং জং আসে না। এখানে অন্য কোনো মেটাল ব্যবহার করলে জং আসার সম্ভাবনা থাকতো। তো আমি একটু টাইট করে নেব। তো ব্লেন্ডার ঘুরালে মূলত যেহেতু রিভার্স থ্রেড উল্টাভাবে টাইট হয়, সেহেতু টাইট থাকার কথা, তো কী কারণে এভাবে লুজ হয়ে গেল মনে হচ্ছে যে এখানে প্রচুর শক্ত কিছু ব্লেন্ড করা হয়েছিল বা গুঁড়া করার চেষ্টা করা হয়েছিল। তো ব্লেড ভেঙে যেতে পারে অথবা বেঁকে যেতে পারে অথবা এভাবে খুলে যেতে পারে। যাই হোক, মার্কেটে স্পেয়ার পার্টস পাওয়া যায়, আপনারা নিয়ে এসে সেটিং করে দিতে পারেন। এই অংশটি যেটি আমি দেখাচ্ছি এই অংশটি মূলত শ্যাফট সহ আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো এই যে আমি সেটিং করে ফেললাম আমাদের ব্লেন্ডারের ব্লেড, ব্লেন্ডার জারের ব্লেড, এবং এই যে ওয়াশার রয়েছে উপরের দিকে একটি ওয়াশার ছিল বাটির ভিতরে যেটা থাকে জারের ভিতরে, এই যে ব্লেডের নিচে এখানে আমি একটি ওয়াশার দিয়ে নিচ্ছি এবং আমাদের যে বুশ রয়েছে বুশের ভিতরে আমি শ্যাফট ঢুকিয়ে দিচ্ছি। তো বুশ মাঝে মধ্যে নষ্ট হয়ে যায় বা খেয়ে যায়, তখন বুশ পরিবর্তন করতে হয়। এবং এই যে উপরের দিকে একটি ওয়াশার ছিল ব্লেন্ডারের যে জার তার নিচে যে কাপলারের উপর দিকে এই ওয়াশারটি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং কাপলারটি এখানে রেখে আমি উল্টা দিকে ঘোরাবো। তো খেয়াল করুন, যেহেতু এটা রিভার্স থ্রেড এই দিকে ঘুরালে খোলার কথা ছিল কিন্তু টাইট হয়ে গেছে। আমি কাপলার সেটিং করে দিয়েছি এবং ব্লেডটি টাইট করার জন্য অ্যাডজাস্টেবল রেঞ্জ এই নাটে আমি ধরে কাপলারটি হালকা ধরবো যাতে না ঘুরে যায়, আমি এখানে টাইট করে দেব। তো টাইট করা হয়ে গেল এবং দেখেন ব্লেডটি খুব সুন্দরভাবে ঘুরছে। যদি ব্লেড এখানে টাইট থাকে বা জাম থাকে তাহলে মূলত ব্লেন্ডার গরম হবে এবং মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ব্লেন্ডার গরম হবে, তার সাথে ব্লেন্ডারের যে জার তাও গরম হবে। তো কিছুদিন পূর্বে আমি একটি কমেন্ট পেয়েছিলাম যেখানে ব্লেন্ডারের জার গরম হচ্ছিল। তো বাস্তবে না দেখলে আসলে বোঝা যাবে না কিভাবে ব্লেডটি রয়েছে। তো ব্লেড যদি জাম থাকে বা শ্যাফট যদি জাম থাকে তাহলে মূলত ব্লেন্ডারের জার গরম হতে পারে। তো সেক্ষেত্রে একটু তেল ব্যবহার করতে পারেন, সরিষার তেল অথবা নারকেল তেল, যেহেতু এখানে খাবার ব্লেন্ড করা হয়, তাহলে ফ্রি হয়ে যেতে পারে। নয়তো যে শ্যাফট রয়েছে তাও পরিবর্তন করতে হতে পারে। ব্লেন্ডার জারের ব্লেড খুব সুন্দর করে ফিটিং করে দিয়েছি। এরই সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।